লাগিয়ে টেন্ডার পটল লাগিয়ে না দেখি রঙি লোড গো কেবলই খুললেন নাকি না হ্যাঁ নারকেলের তেল প্রথম যেটা দিয়েছিলেন ওটা দিব দাঁত দিয়ে ছিঁড়ে নেবো ও মারুচা এই প্যাকেটটা ওই আসমানে ফিরে গেছে মিষ্টি মিষ্টি দিয়ে মধ্যে দিয়ে ঘি দিয়ে দুধ দিয়ে কত কিছু দিয়ে বালের মাথায় মতো নাকি হ্যাঁ দুধ তো লেখানি না দুধ লিখেছেন না কেন দুধ লিখিনি এগুলো এখন ভালো লাগবে বুঝতে পারবো সেলিম ভাই সালভি পাউডার এটা একটু ডলো তো বক বুঝতে পারো একটু ডলো এটা হলো পোলাও না এটা ইন্ডিয়ান পোলাও ইয়ে করছে ভিডিও করছে 1 কেজি হবে ভিডিও 1 কেজি বিলাস মাইতে বলবো রাজু কি বলে ব্লাড কাপ গুলো মাইতে কে নাসি এর মিয়া ব্লাড কাপ গুলো শুধু তোমার ভাগেতে দিব এই সরর ভাই ভিডিও করছে কথা বলে